তা কাঁপা গলায় বলে, তোমার জগতের বাইরে থাকলে আমি কি মানুষ নই? দেবাশিস চোখ বন্ধ করে বলে, মানুষ হয়তো, কিন্তু পারফেক্ট পার্টনার নয়। তবে কেন বিয়ে করলে আমায়? আহত গলায় সুদীপ্তা জিজ্ঞেস করে। দেবাশিস চোখ না খুলেই বলে, কারণ বাড়ির লোক তোমায় বেছে নিয়েছিল। আমার বলার কোনো সুযোগ দেয়নি ওরা, এমনকি আমাকে জিজ্ঞাসা পর্যন্ত করেনি। সুযোগ কি ছিল আমার কাছে? এই কথায় এক মুহূর্তের জন্য ঘরের বাতাস থেমে যায়। সুদীপ্তা যেন জমে যায় মূর্তির মতো। ধীরে ধীরে গয়নাগুলো একে একে খুলতে থাকে সে। কানের দুল, গলার মালা, হাতের চুড়ি সব রাখে বিছানার ওই টেবিলের পাশটায়। শেষে টিপ খুলে আয়নার সামনে দাঁড়ায়। নিজের মুখটা খানিকক্ষণ তাকিয়ে দেখে, তারপর বলে, আমাকে তুমি বেছে নাওনি, তুমি আমায় পছন্দ করনি, শুধু বাড়ির লোকের চাপে পড়ে। রাত 12:30। মল্লিক বাড়িতে নেমে আসে এক নিস্তব্ধতা। সেই দুপুরের শোরগোল, সন্ধ্যের অপমান আর রাতের ঝলক সব পেরিয়ে এক গভীর স্তব্ধতা নেমে এসেছে এই গোটা বাড়িটায়। দূরে কোথাও কুকুরের ডাকে ঘড়ির কাঁটা যেন থেমে যেতে চায়। সুদীপ্তা ধীরে ধীরে উঠে ওয়াশরুমের দিকে যায়। আয়নার সামনে দাঁড়িয়ে নিজের মুখে জল ছিটোয়। চোখের কাজলের দাগ ধুয়ে যায়, কিন্তু ভিতরের অপমানটা কিছুতেই মুছে না। দেবাশিস চোখ বন্ধ করে বিছানায় আধশোয়া হয়ে বলে, আরে এত সময় লাগাও কেন? লাইটটা নিভিয়ে দাও, ঘুম পাচ্ছে। সুদীপ্তা শান্ত স্বরে বলে, সে ধীরে ধীরে সুইচ টিপে লাইট নিভিয়ে দেয়। ঘরে আধো অন্ধকার। জানলার পর্দা থেকে একটু চাঁদের আলো ছড়িয়ে পড়েছে বিছানায়। সুদীপ্তা দেবাশিসের পাশে গিয়ে শুয়ে পড়ে চুপচাপ। কয়েক মুহূর্তের নিস্তব্ধতা। দেবাশিস হঠাৎ তার দিকে এগিয়ে আসে, হাত রাখে সুদীপ্তার কোমল কোমরের ওপর। সুদীপ্তা হঠাৎ অন্যমনস্ক হয়ে বলে, দেবাশিস, আজ নয় প্লিজ। দেবাশিসের গলা ভারী, নেশায় ঝিম ধরা। সে বলে, কেন? এত নাটক করার পরেও ভাবো আমি কিছু বুঝি না? তুমি জানো এসব নিয়ে তুমি কথা বলতে পারো না, তোমার তো কথাই ঠিকঠাক বেরোয় না। তুমি তো এইসবের জন্যই আছো আমার স্ত্রী হয়ে। তোমার স্ত্রী বলে কি আমার শরীর মানেই তোমার সম্পত্তি? আজ সন্ধ্যায় তুমি যা করলে আমি ভেঙে গেছি দেবাশিস, আমাকে একটু সময় দাও। দেবাশিসের হাতটা কোমর থেকে সরিয়ে দিয়ে সুদীপ্তা বলে। দেবাশিস রূঢ় কণ্ঠে বলে, তুমি কি জানো কত টেনশন আমার মাথায়? সেই জমির ব্যাপার, ক্লায়েন্ট, ডিল, তুমি এসব কিছু বুঝবে না। আর আমি একটু স্পর্শ করতে চাইলাম,